ক্লায়েন্টের টাকাটা ঢোকার কথা ছিল, কবে যে দেবে দেখি টাকাটা ঢুকেছে কিনা। আরে এই তো টাকা ঢুকে গেছে। যখনই ব্যাংক ব্যালেন্সটা একটু ভরা ভরা লাগে না, খিদের কিরকম একটু চাগান দিয়ে ওঠে। পেটটা পুরো খিদে চোঁচো করছে, একটু বিস্কিট খাই। আচ্ছা, বিস্কুটটা এখনো স্বাদ নাই, কিন্তু খিদেতে পেটটা না। একটু জোম্যাটো, সুইগি, ফেসবুক গ্রুপগুলো ঘাঁটাঘাঁটি করি। কথায় আছে ঘানি না অর্থ বোঝে না, আমার আবার দেখি না অর্থ বোঝে না। ভালো ভালো খাবার দেখলেও মন ভালো হয়ে যায়। সুগার ফ্রি বিস্কুটও টেস্টি লাগে। আরে এটা কি দারুণ জিনিস তো। বিরিয়ানি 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 বিরিয়ানির নাম বললে বাঙালির বিরিয়ানির একটা স্পেশাল আইডেন্টিটি আছে, এভরিবডি নোজ। সেটা হচ্ছে বিরিয়ানিতে আলু। তো আজকে বিরিয়ানির আলু নিয়ে কথা বলবো না। কলকাতায় বা কলকাতার পার্শ্ববর্তী এলাকায় বেশ কিছু দোকান আছে যারা বেশ কয়েক ডিকেডস ধরে বিরিয়ানির মানে বিরিয়ানিকে ফেমাস করে তুলেছে বা বিরিয়ানির জন্য তাদের জানা যায়। প্রথমেই আসে বিখ্যাত দাদা বৌদির বিরিয়ানি, ডি বাপি বিরিয়ানি এখন খুব ভাইরাল হচ্ছে, আমি কখনো খাইনি। আরসালানের বিরিয়ানি, আমিনিয়ার বিরিয়ানি। তো এরা বিরিয়ানি ব্যাপারটাকে বেশ মানে বিরিয়ানি স্পেশাল বলতে গেলে এই দোকানের নাম মানে এক ঝটকায় মাথায় চলে আসে। যেমন টুথপেস্টের নাম বলি কলগেট, সেরকম। আরও একটা রেস্টুরেন্ট আছে যারা বিরিয়ানিকে স্পেশালাইজ করেছে, মানে ইটস লাইক ট্রেডমার্ক, বিরিয়ানির ট্রেডমার্ক যদি বলা যায়। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে বিরিয়ানিশক, বিরিয়ানি সে ইশক। প্রথমে বলে রাখি এটা কোনো স্পন্সার্ড ভিডিও না, ভাবলাম অর্ডার করি, তো যেমনি ভাবা তেমনি কাজ। চলে এসেছি বিরিয়ানিশকের ওয়েবসাইটে। এখান থেকে এখানে প্রচুর ডিফারেন্ট ডিশেস আছে, বিরিয়ানি কম্বোজ আছে, বিভিন্ন ধরনের কাবাবস আছে, কেজি দরে বিরিয়ানি পাওয়া যাবে। তো প্রচুর ডিশেস রয়েছে বেসিক্যালি। তো এখানে আমরা অর্ডার দেবো এক্সিকিউটিভ চিকেন থালি উইচ ইজ অ্যাট 249। চিকেন বিরিয়ানি আছে, চিকেন চাপ আছে, পরোটা আছে, রায়তা আছে, স্যালাড আছে, ফিরনি আছে। তো এটা একটা অ্যাড করব। আচ্ছা, এর কিন্তু মিনিমাম অর্ডার ভ্যালু হচ্ছে 500 টাকা। তো কার্ড ভ্যালু 500 টাকা হতে হবে, তবেই অর্ডার করা যাবে। তো এর সঙ্গে আমরা অর্ডার দেবো একটা মাটন বিরিয়ানি। ও বলে রাখি, এখন এদের এখানে একটা অফার চলছে, সেটা হচ্ছে টোটাল কার্ড ভ্যালুর উপর 10% ডিসকাউন্ট। যে কুপন কোডটা ইউজ করতে হবে সেটা স্ক্রিনে দেখতেই পাচ্ছ, আমি নিচে দিয়ে দেবো TBC10। তো এদের বিভিন্ন রকমের কুপন কোড চলতে থাকে, কখনো 15%, কখনো 10%, TBC10, TBC15 এই সমস্ত চলতে থাকে। তো যাই হোক, নেক্সট স্টেপে যাবো। এখানে নেম, ফোন নাম্বার দিয়ে দিলাম, সেন্ড ওটিপি, একটা ওটিপি আসবে। চলে এসেছি চেক আউট পেজে। তো এখানে দেখতেই পাচ্ছ যে কুপন কোড অ্যাপ্লাই করার জায়গা রয়েছে, আর অ্যাড্রেস দিতে হবে ডেফিনেটলি। তো টোটাল আমার এখানে পড়ছে 509 টাকা, 70 টাকা ডেলিভারি চার্জ, জিএসটি অ্যাড্ডা এসব নিয়ে রাউন্ড অফ করে কুপন কোড ডিসকাউন্ট দিয়ে টোটাল আমার হচ্ছে 587। ফাইন। তো বিরিয়ানির অর্ডার প্লেস করা হয়ে গেছে। ওরা এইমাত্র ফোন করেছিল, ফোন করে অর্ডারটা কনফার্ম করলো। আচ্ছা, এখানে কিন্তু লেখা আছে 1 আওয়ার ডেলিভারি টাইম। বলে রাখি, এই ডেলিভারি টাইমটা কিন্তু মিনিমাম টাইম, মানে অর্ডার করার 1 ঘন্টার মধ্যেই দিয়ে যাবে তার কোনো গ্যারেন্টি নেই। এরা থ্রু আউট কলকাতা ডেলিভারি করে, তো মানে দোকানের লোকেশন থেকে ডেলিভারির ডিস্টেন্স অনুযায়ী ভ্যারি করে আর কি টাইমটা। তো আমি থাকি নিউ টাউনের কাছাকাছি, আর এদের দোকানটা হচ্ছে মুদিয়ালিতে। তো এরা মোটামুটি আমাকে ডেলিভারি দিতে 1.5 ঘন্টা মতো টাইম নিয়েছে, উইচ ইজ ফাইন। এই অবস্থায় এসছে, আমি এখনও খুলে দেখিনি। এবার এটা খুলে দেখব যে এটার কী সিচুয়েশান, কতটা পরিমাণ রয়েছে, চিকেনের পিস কেমন, মাটনের পিস কেমন, এবং থালির মধ্যে কি কি আছে। বিরিয়ানিশক এর পিটারা খোলা যাক।
প্রথমে এটা দারুণ স্মেল নেব, যদি স্মেল হয় তো। বিরিয়ানি খেতে ভালো হোক বা না হোক, স্মেলটাতে জিভে জল চলে আসে। জানি না খেতে কেমন হবে, তাই জন্য ঘ্রাণেন অর্ধভোজেন, এতেই হাফ খাওয়া হয়ে যায়। বিরিয়ানি দোকানের পাশ দিয়ে গেলে বিরিয়ানির গন্ধ পাওয়া যায়, ওতে না মানে পেট ভর্তি থাকলেও খিদেটা একটু বেশি চাগান দিয়ে ওঠে। খুব সুন্দর প্যাকেজিং। নাও ইটস টাইম ফর দ্য থালি। থালিটা অসাধারণভাবে এসেছে। টিরিং টিরিং, এটা হচ্ছে বিরিয়ানি, বিরিয়ানিশকের প্যাকেট থালি। ফিরনি, স্যালাড, নামেই স্যালাড, অ্যাকচুয়ালি পেঁয়াজ কুচো। চিকেন চাপ, খুঁজে পাওয়া যাচ্ছে না চিকেন চাপের সাইজ। রায়তা, বিরিয়ানি। এর মধ্যে আর একটা চিকেন থাকার কথা, দেখা যাক কি আছে। কি লেখা আছে? নো আর্টিফিশিয়াল কালার্স, হার্মফুল ফ্যাটস, freshly cooked to be consumed within 2 hours, genuine ingredients, authentic flavors. Yeah. বিরিয়ানিশক থেকে মাটন বিরিয়ানি, খুবই সুন্দর এবং ভালো সাইজের একটা মাটন দিয়েছে, এবং মাটনটা খুবই সফট মনে হচ্ছে খেয়ে, তবে বলতে পারবো কারণ এখানে একটা হাড় খুলে গেছে। বিরিয়ানি খাওয়ার আসল মজা হচ্ছে হাতে। সুন্দর সেদ্ধ হয়েছে, জুসি মাটন, সমস্ত কিছু পারফেক্ট, অতিরিক্ত কোনো স্মেল দেওয়া নেই, খুব কালার দেওয়া নেই কিচ্ছু। আলুটা খুবই সফট, সত্যি অসাধারণ অসাধারণ, এবং পরিমাণ আমি বলবো ঠিকঠাক। এই হলো মাটন বিরিয়ানি রিভিউ বিরিয়ানিশক থেকে। এবার আসবো চিকেন বিরিয়ানিতে। চলো চিকেন বিরিয়ানিতে। নাও ইটস টাইম ফর বিরিয়ানিশক চিকেন বিরিয়ানি থালি। এটা কিন্তু শুধু চিকেন বিরিয়ানি না, চিকেন বিরিয়ানি থালি। লঙ্কা, পেঁয়াজ, ফিরনি, পরোটা, দেখে মোটামুটি বুঝতে পারছি না, খেয়ে ভালো টেস্ট। আচ্ছা, এখানে দিয়েছে রায়তা, চিকেন চাপ, সাইজটা খুবই ছোট, আমি দেখিয়ে দিচ্ছি, সাইজটা খুবই ছোট। চাপের টেস্টটা আমি বলবো এর থেকে বেটার চাপ অনেক জায়গায় খেয়েছি। এবার আসি বিরিয়ানির কথা। বিরিয়ানির পরিমাণটা ওই মাটন বিরিয়ানি যেরকম পরিমাণ ছিল সেরকমই পরিমাণ। দেখা যাক কী কী আছে এখানে। আলু, আমি জানি না এর মধ্যে চিকেন আছে কি না, এর মধ্যে কোনো চিকেন নেই, তার মানে চিকেন থালিতে কিন্তু চিকেন নেই। ঠিকঠাক, কিন্তু চিকেন চাপটা আমার ভালো লাগেনি। চিকেন বিরিয়ানিটা এখন খাচ্ছি, মাটন বিরিয়ানিটা রাত্রে খাবো। মাটন বিরিয়ানিটা রাত্রে খাবো যখন বলছি আমাকে ফ্রিজে রাখতে হবে, ঠান্ডা হয়ে যাবে। তো বিরিয়ানি একদম গরমের মতন খাওয়ার একটা প্রসেস আমি বলে দিচ্ছি, খুব ইজি, পুরো মনে হবে একদম এই তৈরি হয়ে এসেছে। ফ্রিজ থেকে বার করে বিরিয়ানিটা, গামলা টাইপের জিনিস, ওর মধ্যে বিরিয়ানিটা ঢেলে দেবেন। একটা হাঁড়িতে একটু জল নিয়ে ফুটিয়ে তার উপর ওটা দিয়ে দাও, ব্যাস। খুব বেশি জল দিলে হবে না, তাহলে বিরিয়ানিটা একদম গরমের মতন খেতে লাগবে। হ্যাঁ, গামলাটা কিন্তু ছোটো ছোটো ফুটো থাকতে হবে।
যেটাকে চালুনির মতন দেখতে হয়, একদম মনে হবে ফ্রেশ বিরিয়ানি খাচ্ছি। কিন্তু ঠিক আছে, তবে হ্যাঁ আমরা রোড সাইডে যে সমস্ত বিরিয়ানি দোকানগুলো দেখি খুব সুন্দর করে, আমি কাউকে ডিফেম মানে কাউকে অপমান করছি না বা কারোর খাবারকে, আমি বরাবরই রাস্তার ছোটোখাটো দোকানের বিরিয়ানি খেতে পছন্দ করি। মোটামুটি টেস্ট ভালো, কিছু কিছু কখনো কখনো খুব ভালো হয়ে যায়। মানে এমনও সময় হয়েছে যে আমার আর আমিনিয়ার বিরিয়ানি পছন্দ হয়নি, বাট রোড সাইডের নর্মাল ছোটোখাটো দোকানের বিরিয়ানি অনেক বেটার টেস্ট পেয়েছি। এরকম এক্সাম্পল অনেকবার হয়েছে। আমার পার্সোনালি মনে হয় যে মাটন জিনিসটা একটু কম হেলদি মিনস একটু হেলথের পক্ষে খারাপ, বিকজ ফ্যাট থাকে প্রচুর। চিকেনে অতটা ফ্যাট থাকে না, কিন্তু এটা ফ্যাট থাকে, যে জন্য আমি মাটন বিরিয়ানি খাই না। কিন্তু আজকে এটা খাওয়ার পর আমি ডেফিনেটলি আমি বলবো যে যারা চিকেন বিরিয়ানি খেতে খুব অভ্যস্ত, প্লিজ ট্রাই বিরিয়ানিস্ক মাটন বিরিয়ানি, অসাধারণ। আমি কি এই দুটোর মধ্যে চুজ করতে হলে অন্য যে কোনো দোকানে আমাকে যদি মাটন বিরিয়ানি চিকেন বিরিয়ানির মধ্যে চুজ করতে বলা হয়, আই উইল অলওয়েজ পিক চিকেন বিরিয়ানি, কিন্তু এই ক্ষেত্রে আমি কিন্তু মাটন বিরিয়ানিকেই এগিয়ে রাখবো। অসাধারণ খেতে, ট্রুলি অসাধারণ খেতে, অসাধারণ খেতে। আমি আর একটু খাই, অসাধারণ। স্পেশালি মাটনটা এত সফট, মাটনটা দারুণ। প্লিজ ট্রাই, মানে অ্যাটলিস্ট এই সিজনে ট্রাই করো, পরের সিজনে কিন্তু টেস্ট চেঞ্জ হয়ে যেতে পারে, কারণ না এদের দোকানের মানে শেফ চেঞ্জ হতে থাকলে যে খাবারের টেস্ট চেঞ্জ হয়ে যায়। আমি বলছি যে বিরিয়ানি একটা মানে অনন্য জিনিস, এর সঙ্গে কোনো কিছুর মানে দরকার নেই। বিরিয়ানির সঙ্গে একটা দুটো জিনিস যায়, হ্যাঁ দুটো বলবো না, স্যালাড যায়, রায়তা যায়, চাপ যায়, চিকেন চাপ যায়, ফিরনি যায়। বিরিয়ানির সাথে পরোটাকে দেয়। পরোটা কী করে খাবো আমি বিরিয়ানির সাথে পরোটাটা? রোল করে খাবো বিরিয়ানিটা পরোটার মধ্যে ঢুকিয়ে? বিরিয়ানির সাথে পরোটা কে দেয়? মানে বিরিয়ানির সাথে পরোটা কে দেয়? পরোটা দিয়ে গ্রেভি খাবো, তারপর বিরিয়ানিটা দিয়ে একটু খাবো, দিয়ে সাফিসিয়েন্ট নয়, মানে আরেকটু গ্রেভি দেওয়া উচিত ছিল। আমি বিরিয়ানিস্ক, ইফ এনিওয়ান ওয়াচিং ফ্রম বিরিয়ানিস্ক, প্লিজ আরেকটু গ্রেভি দিন। শখ করে পরোটা দিয়েছেন, কেউ দেয় না বিরিয়ানির সাথে পরোটা। হ্যাঁ, ফিরনিটা টেস্ট করতে হবে। মোটামুটি ফিরনিটা মোটামুটি বেস্ট ফিরনি আমি যেটা খেয়েছিলাম সেটা হচ্ছে আমিনিয়ার ফিরনি। 90 টাকা নিয়েছিল, সাধারণ ছিল, খেতে ভালো লাগবে। কি দিয়ে খাবো? রায়তা দিয়ে ডুবিয়ে খাবো, ফিরনি দিয়ে খাবো, দেখি ফিরনি দিয়ে পরোটা খেতে কেমন লাগে। আজকে বিরিয়ানির ব্লগ এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে। এটুকুই, টাটা। আরে সাবস্ক্রাইব করো চ্যানেলটা প্লিজ। বিরিয়ানিশকে বিরিয়ানি কেমন লাগলো, লেট মি নো ইন দ্য কমেন্টস বিলো। সি ইউ ইন দ্য নেক্সট ভিডিও, বাই।